বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, স্বাগতম এস এম এক্সপার্ট মিস্ট্রি ইউটিউব চ্যানেল। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার ফোনে চমৎকার ওয়ালপেপার এবং আপনার ফোনের পছন্দের রিংটোন সেট করবেন। একটি ফোনের সৌন্দর্য নির্ভর করে ফোনের ওয়ালপেপারের উপর। তাই আপনার ফোনে যদি ওয়ালপেপার ভালো হয় তবে ফোনটি আকর্ষণীয় লাগবে। তো শুধু তাই নয়, আপনার ফোনের পছন্দের মধুর সুরে রিংটোন সেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি আমার ফোনে একটি ওয়ালপেপার সেট করেছি, খুবই চমৎকার। তো এরকম আপনিও আপনার ফোনে একটি চমৎকার ওয়ালপেপার সেট করতে পারবেন। তো কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো শুরু করা যাক। আপনার ফোনে চমৎকার ওয়ালপেপার এবং রিংটোন সেট করার জন্য আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তার জন্য আপনি কি করবেন, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে উপরে সার্চ অপশনে লিখবেন ZEDGE। আবার বলতেছি ZEDGE, জিটস অ্যাপসটি ইনস্টল করবেন। দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে। যেহেতু আমার ইনস্টল করা নাই তাই আমি ইনস্টল করে নিচ্ছি, আপনি ইনস্টল করে নেবেন। জাস্ট অল্প কিছুক্ষণের মধ্যে ইনস্টল হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে। অ্যাপসটি ইনস্টল হওয়ার পর আপনি কি করবেন, ওপেন অপশনে একটি ক্লিক দিবেন। ওপেন অপশনে ক্লিক দেওয়ার পর জাস্ট অ্যাপসটি কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর নিচে শো করতেছে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ। জাস্ট অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ অপশনে একটি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর অ্যাপসটি আবারও কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর নিচে শো করতেছে এগ্রি টু অল। জাস্ট এগ্রি টু অল অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আসছে গেট নোটিফাইড। এটি আপনি চাইলে স্কিপ করতে পারেন। এইরকম ইন্টারফেস শো করবে। এখানে ক্লোজ অপশন উপরে শো করতেছে, জাস্ট ক্লোজ অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এরকম অ্যাপসটি ইন্টারফেসটি শো করবে। তো এখান থেকে আপনি প্রথমে ওয়ালপেপার যদি সেট করতে চান তার জন্য উপরে 3 লাইন অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে ওয়ালপেপার সিলেক্ট করে নেবেন। ওয়ালপেপার সিলেক্ট করে নেওয়ার পর এখানে অসংখ্য ধরনের ওয়ালপেপার এখানে পাবেন, খুবই চমৎকার ওয়ালপেপার। তো এখানে শো করতেছে মাঝখানে ক্যাটাগরি। জাস্ট ক্যাটাগরি ওয়াইজ আপনি ওয়ালপেপার সিলেক্ট করতে পারবেন। এখানে অসংখ্য ক্যাটাগরি আছে, মিউজিক, লাভ, ন্যাচারাল, অদার্স, পিপল, বিভিন্ন ধরনের এনিমেট, অসংখ্য ক্যাটাগরি ওয়ালপেপার সিলেক্ট করতে পারেন। তো আমি দেখাচ্ছি লাভ। জাস্ট লাভ ক্যাটাগরি অপশনে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর লাভ ক্যাটাগরি যতগুলো ওয়ালপেপার থাকবে সবগুলো এখানে শো করবে। তো এখান থেকে আপনি চাইলে অসংখ্য ওয়ালপেপার রয়েছে, আপনার যেটি পছন্দ জাস্ট সেই ওয়ালপেপারটির উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়া এখানে নিচে শো করতেছে একটি ভিডিওর মতন আইকন। জাস্ট নিচে সেভ অপশনে ক্লিক দিবেন। ডাউনলোড অপশনটিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়া এখানে শো করতেছে সেট ওয়ালপেপার। তো সেট ওয়ালপেপার অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর অবশ্যই আপনাকে একটি ভিডিও অ্যাড দেখতে হবে। এবার শো করতেছে সেট ওয়ালপেপার। জাস্ট সেট ওয়ালপেপার অপশনে ক্লিক দিবেন। সেট ওয়ালপেপার অপশনে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু ওয়ালপেপারটি সম্পূর্ণভাবে সেট হয়ে গেছে। এখন দেখাবো কিভাবে আপনি রিংটোন সেট করবেন। এখন দেখাবো কিভাবে আপনি রিংটোন সেট করবেন। আপনার ফোনে অসংখ্য চমৎকার রিংটোনগুলো বেছে নিয়ে আপনি পছন্দ অনুযায়ী সিলেক্ট করতে পারবেন। তার জন্য উপরে শো করতেছে 3 লাইন অপশন। জাস্ট 3 লাইন অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে নিচে শো করতেছে রিংটোন। জাস্ট রিংটোন অপশনটিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে অসংখ্য রিংটোন আছে। আপনি চাইলে ক্যাটাগরি ওয়াইজ এখানে রিংটোন দেখতে পান। এখানে কমেডি, কান্ট্রি এবং বিভিন্ন ধরনের অসংখ্য রিংটোন আছে। রক, জ্যামস, বিভিন্ন ধরনের ট্রেন্ডিং টপিক্স। আমি ট্রেন্ডিং টপিক্স এই রিংটোনগুলো দেখাচ্ছি। তো আপনার পছন্দ যে রিংটোনটি জাস্ট সেই রিংটোনটি সিলেক্ট করবেন, সেটির উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়া এখানে নিচে শো করতেছে ডাউনলোড। জাস্ট ডাউনলোড অপশনটিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়া এখানে উপরে শো করতেছে সেট রিংটোন। জাস্ট সেট রিংটোন অপশনটিতে ক্লিক দিবেন। তো তাহলে রিংটোনটি সেট হয়ে যাবে। তো এরপর যদি অ্যালাউ চাই আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে জিটস অ্যাপসটি আপনাকে অ্যালাউ করতে হবে। তো অ্যালাউ অপশনে ক্লিক দিবেন।
অ্যালাউ করার পর জাস্ট ব্যাক অপশনে ক্লিক দিবেন, তাহলে আপনার ফোনের রিংটোনটি সেট হয়ে যাবে। আবার চাইলে আপনি সেট রিংটোন অপশনে ক্লিক দিবেন, তো নিচে শো করতেছে স্ট্যান্ডার্ড রিংটোন আপডেট, মানে আপনার ফোনে এখন রিংটোনটি সেট হয়ে গেছে। এখন দেখাবো আপনি চাইলে নোটিফিকেশন সাউন্ড, সুন্দর সুন্দর নোটিফিকেশন সাউন্ড আপনি সেট করতে পারেন। তার জন্য এখানে শো করতেছে নোটিফিকেশন সাউন্ড, জাস্ট নোটিফিকেশন সাউন্ড অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়া এখানে আবারও ক্যাটাগরি অপশনে যাবেন, এখানে বিভিন্ন ক্যাটাগরি আপনি সিলেক্ট করতে পারেন। তো আমি আবারও দেখাচ্ছি ট্রেন্ডিং টপিকের ক্যাটাগরি। তো এখান থেকে যে নোটিফিকেশন সাউন্ডটি আপনার পছন্দ জাস্ট সেটি শুনবেন, প্লে করে শোনার পর আপনি নিচে শো করতেছে ডাউনলোড, জাস্ট ডাউনলোড অপশনটিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়া এখানে শো করতেছে সেট নোটিফিকেশন, জাস্ট সেট নোটিফিকেশন অপশনটিতে ক্লিক দিবেন। ক্লিক দিলে এখানে শো করতেছে নোটিফিকেশন সাউন্ড আপডেট, তার মানে আপনার ফোনে এখন এভাবে নোটিফিকেশন, ওয়ালপেপার এবং রিংটোন সব কিছু সেট হয়ে যাবে। খুবই সহজ প্রসেসটি আপনি করে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করতে আমার সাথে থাকবেন। এস এম এক্সপার্ট মিস্ট্রি ইউটিউব চ্যানেলে অ্যান্ড্রয়েড টিপস অ্যাসেসরি রিলেটেড ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি, তাই সাবস্ক্রাইব করার পর জাস্ট বেল নোটিফিকেশনটি অন করবেন, যাতে সর্বপ্রথম যে ভিডিওগুলো আপলোড করব তা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।